যমুনা ব্রহ্মপুত্রের পানি বেড়ে উত্তরাঞ্চলে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে, প্লাবিত হয়েছে নতুন নতুন এলাকা। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে ব্রহ্মপুত্র যমুনা ধরলার পানি বৃদ্ধি অব্যাহত আছে। এতে লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুরের চরাঞ্চলের নতুন এলাকা প্লাবিত হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছেন বহু মানুষ। অবনতি হয়েছে সিরাজগঞ্জে। যমুনার পানি বৃদ্ধিতে নতুন করে আরও অনেক এলাকা ডুবে গেছে, বাড়ছে পানিবন্দী মানুষের দুর্ভোগ। তবে রাজবাড়ী, ফরিদপুর সহ মধ্যাঞ্চলে বন্যা পরিস্থিতি স্থিতিশীল আছে। দর্শকের পর্যায়ে সিরাজগঞ্জ থেকে টেলিফোনে যুক্ত হচ্ছেন সহকর্মী গোলাম মোস্তফা রুবেল। যমুনার পানি তো বাড়ছেই, পানিবন্দী মানুষের দুর্ভোগ কেমন সেই চিত্র সম্পর্কে একটু জানাবেন। 25 সেন্টিমিটার অবধি সিরাজগঞ্জে পানি কিন্তু প্রবাহিত হচ্ছে এবং একই সাথে কিন্তু আসলে যমুনা নদীর পানি বৃদ্ধি পাওয়ার সাথে সাথে অভ্যন্তরীণ যে সমস্ত নদ নদী রয়েছে, চলন বিল সহ সেই সমস্ত নদীতে কিন্তু পানি বৃদ্ধি পায়। নিম্ন অঞ্চল নতুন নতুন এলাকাও কিন্তু প্লাবিত হচ্ছে, সেই সাথে দেখা দিয়েছে নদী ভাঙন। কিন্তু পানি বৃদ্ধি পায়, নিম্ন অঞ্চল নতুন নতুন এলাকাও কিন্তু প্লাবিত হচ্ছে, সেই সাথে দেখা দিয়েছে নদী ভাঙন। বিশেষ করে চৌহালি উপজেলা যেটি রয়েছে সেখানে কিন্তু ব্যাপকভাবে নদী ভাঙন দেখা দিয়েছে এবং চৌহালির মানুষ কিন্তু এখন দিশেহারা হয়ে পড়েছে। একই সাথে কিন্তু এনাদপুর এবং শাহজাদপুরে যে সমস্ত ভাঙন কবলিত মানুষরা রয়েছেন তারা কিন্তু খোলা আকাশের নিচে বসবাস করছেন, তাদের কিন্তু দুর্বিষহ জীবনযাপন চলছে। ইতিমধ্যেই কিন্তু আসে সিরাজগঞ্জের কাজীপুর সদর, বেলকুচি, শাহজাদপুর, চৌহালি এবং চৌহালি বিশেষ করে যে চরাঞ্চলগুলো রয়েছে সেই চরাঞ্চলের মানুষগুলো বেশি বিপদে পড়ে আছে। বিশেষ করে তাদের ছোট ছোট শিশু এবং গবাদি পশু নিয়ে তাদের কিন্তু অনেকটাই দুর্বিষহ জীবনযাপন চলছে। বিশেষ করে বিশুদ্ধ পানির কিন্তু ব্যাপক অভাব দেখা দিয়েছে, তারা কিন্তু বিশুদ্ধ পানির অভাবে কিন্তু অনেক রোগবালাই ছড়িয়ে পড়ছে। শিশুরা কিন্তু আসলে নানা কলেরা সহ বিভিন্ন রোগে তারা আক্রান্ত হচ্ছে, যে কারণে এই অঞ্চলে কিন্তু এখন সবচেয়ে বেশি প্রয়োজন বিশুদ্ধ পানি। এই বিশুদ্ধ পানি এবং তাদের যে সমস্ত আশ্রয় কেন্দ্র রয়েছে সেই আশ্রয় কেন্দ্রগুলোতে যদি তাদের যথাযথভাবে থাকার ব্যবস্থা ঠিক থাকে তাহলে কিন্তু তারা সেই আশ্রয় কেন্দ্রে যাবে এবং যাওয়ার চেষ্টা করছে অনেকেই। বিশেষ করে গবাদি পশুগুলো নিয়ে বেশি বিপদে। আপনারা জানেন যে গবাদি পশুর ভরপুর এই জেলাটি, এই জেলাতে কিন্তু আসলে গবাদি পশু নিয়ে তারা অনেকটাই বিপদের মধ্যে রয়েছে। আসলে তারা কোথায় যাবে, কি অবস্থা, পানি যেভাবে বৃদ্ধি পাচ্ছে এভাবে বৃদ্ধি পেলে কিন্তু সিরাজগঞ্জের মানুষের এই দুর্বিষহ জীবনযাপনের চিত্র কিন্তু আরো অনেকটাই ব্যাপকভাবে বাড়বে বলে মনে করছেন এখানকার স্থানীয়রা। শাওন। রুবেল, অনেক ধন্যবাদ আপনাকে। বন্যা পরিস্থিতি জানবো, রংপুর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী সরকার মাজহারুল মান্নান। মাজহার, ব্রহ্মপুত্র ধরলার পানি বৃদ্ধির কি অবস্থা, নতুন করে ঠিক কতটি এলাকা প্লাবিত হয়েছে জানাবেন। এই মুহূর্তে আমি আছি যে রংপুরের গঙ্গাচড়ার যে লক্ষ্মীটারি ইউনিয়ন আছে, লক্ষ্মীটারি ইউনিয়নের একটি আশ্রয়ন প্রকল্প আছে। আমি যেটি দেখছি যে আশ্রয়ন প্রকল্পে গতকাল রাতে কিন্তু যে স্থানীয় চেয়ারম্যান মহোদয় ছিলেন তিনি মাইকিং করে যারা পানিবন্দী মানুষ ছিলেন তাদেরকে আশ্রয়নে আসবার কথা বলছিলেন, কিন্তু আমরা এসে যেটা দেখলাম যে এখন কিন্তু আশ্রয়ন প্রকল্পটিতেও কিন্তু পানি ডুবে আছে। আর আপনাকে একটি বিষয় বলি, এই মুহূর্তে ডালিয়া ব্যারেজ পয়েন্ট আছে, ব্যারেজ পয়েন্টে 20 সেন্টিমিটার কম পানি প্রবাহিত হচ্ছে, কিন্তু গতকাল যেহেতু পানিটা বেড়েছিল সে কারণে এই পানিটা আশ্রে পড়েছে এই ভাটির দিকে, অর্থাৎ ডিমলা জলঢাকা থেকে শুরু করে লালমনিরহাটের গায়ে হাতিবান্ধা, পাটগ্রাম, কালীগঞ্জ, আদিতমারি, লালমনিরহাট সদর, রংপুরের গঙ্গাচড়া, কাউনিয়া, পীরগাছা, গাইবান্ধার সুন্দরগঞ্জ এবং কুড়িগ্রামের রাজারহাট এবং চিলমারি এলাকার যে নিম্নাঞ্চল এবং পারাঞ্চল এলাকাটা আছে এটা কিন্তু পানিবন্দী হয়ে পড়ছে। এর বাইরে আরেকটি বিষয় বলি, ব্রহ্মপুত্রের যে চিলমারি পয়েন্ট আছে সেই পয়েন্টে কিছুক্ষণ আগে আমি কথা বলেছিলাম বন্যা পূর্বাভাস এবং সতর্কীকরণ কেন্দ্রের সাথে। তারা যেটা জানিয়েছেন যে 20 সেন্টিমিটার উপর দিয়ে সেই পয়েন্টে পানি প্রবাহিত হচ্ছে বেশি, এবং ধরলার যে কুড়িগ্রাম পয়েন্ট আছে কুড়িগ্রাম পয়েন্টে 32 সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। এ কারণে গাইবান্ধা এবং কুড়িগ্রামের ধরলা এবং ব্রহ্মপুত্র অববাহিকার যে নিম্নাঞ্চল এবং চরাঞ্চলগুলো আছে সেগুলোতে কিন্তু পানি ঢুকে পড়েছে। এই পানি ঢুকে পড়ার কারণে কিন্তু বিপুল পরিমাণ, আপনি জানেন যে আশপাশে কিছু সমবায় ভিত্তিক মাছের চাষ হয়ে থাকে, সেই মাছ চাষগুলোও কিন্তু পানিগুলো উপচে পড়ে গেছে এবং মানুষ কিন্তু মহা বিপদে পড়েছেন। তাদেরকে এখন পর্যন্ত সেই ধরনের কোনো সহযোগিতার কথা তারা যেটা বলছেন যে তারা সহযোগিতা পাননি। আর পানি উন্নয়ন বোর্ড যেটি বলছে যে আর যদি বৃষ্টি না হয় এবং উজান থেকে যদি আর কোনো ঢল না নামে তাহলে এটি 2-1 দিনের মধ্যে স্বাভাবিক হয়ে যাবে। আর জেলা মাজহার, ধন্যবাদ আপনাকে। রংপুর থেকে জানাচ্ছিলেন বন্যা পরিস্থিতি।